गत क्लासे आलोचना करेछि जीव विज्ञान प्रथम पत्रे प्रथम अध्याय कोष सम्बन्धे कोष एवं एर गठन सम्बन्धे छोट बड़ होते सब चाहे छोट कोष सम्बन्धे जेने सब चाहे बड़ कोष सम्बन्धे जेने तो आज के आलोचना साधारण जो कोषे प्रकार कर तक कोष की विभिन्न भाव प्रकार कर शारीरिक न्यूक्लियस न्यूक्लियस कोष के दुभागे भाग कर प्रकृत कोष एवं आदि कोष आज के आदि कोष गत क्लास आदि कोष जेने आज के प्रकृत कोषे उद्भिद कोष सम्बन्धे जानब उद्भिद कोष एक आदर्श उद्भिद कोष सम्बन्धे जानब साधारणत आदर्श उद्भिद कोष व प्रकृत कोष बोलते कि जान যেখানে নিউক্লিয়াসটি পরিপূর্ণভাবে সুগঠিত থাকে অর্থাৎ নিউক্লিয়াসটি আবরণী বেষ্টিত থাকবে এবং নিউক্লিয়াসের সব উপাদানগুলো সুশৃঙ্খলভাবে থাকবে সেটা হচ্ছে প্রকৃত কোষ সাধারণত উচ্চ শ্রেণীর উদ্ভিদে প্রকৃত কোষ দেখা যায় আমরা আদর্শ উদ্ভিদ কোষে বিভিন্ন অঙ্গাণু কোষীয় অঙ্গাণু সম্বন্ধে আজকে ক্লাসে জানব ঠিক আছে তো আজ साधारण देखा जाए सारा विश्व असंख्य उद्भिद असंख्य प्राणी रही है क्यों कारो संगे एक ही रकम वैशिष्ट कारो संगे कारो वैशिष्ट मिले ना प्रत्येक मानुष प्रत्येक प्राणी प्रत्येक उद्भिद प्रत्येक जिन प्रत्येके निज निज आलदा आलदा वैशिष्ट सम्पन्न आलदा आलदा गुण सम्पन्न और कारो क्षेत्र साधारण देखा जाए एक ही वैशिष्ट्यगुल साधारण दृश्यमान है ना तक साधारण निजे सुविधार आलोचनार सुविधार एक प्रकृत कोष नहीं आलोचना करब जेखने ये कल्पनार मध्य जेखने प्रत्येक अंगाणु प्रत्येक जिनिस पाब एवं आज के आलोचनार विषय एक आदर्श उद्भिद कोष जेखने प्रत्येक अंश देखते पा तो शिक्षार्थी बंधुरा कोषे सब उद्भिदे आदर्श उद्भिद कोषे क्षेत्र साधारण देखा जाए एक जड़ वस्तु और एक प्रोटोप्लाज जड़ वस्तु मैं कोषे की जेने ये कोषे कि जड़ वस्तु एवं किछु सजीव वस्तु जड़ वस्तु बोलते बुझब कोष प्राची एवं कोषस्थ निर्जीव वस्तु जगह जड़ मान ये जीवन नहीं और प्रोटोप्लाज्म माने आमरा जानबो कोष झिल्ली एर भीतर थाकछे साइटोप्लाज्म एर मध्ये थाकछे न्यूक्लियस तो जे साइटोप्लाज्मे थाकछे साइटोप्लाज्मे आबार किछु अंगाणु थाकबे जेगुलोके आमरा बोलबो साइटोप्लाज्मीय अंगाणु ताहले एखन आसा जाक आमरा जदि केउ जदि मने करे जे प्रोटोप्लाज्म कि साइटोप्लाज्म कि दुटो एकई नाकि ना दुटो आलादा सम्पूर्ण आलादा विषय कारण प्रोटोप्लाज्म होच्छे कोषस्थ निर्जीव वस्तु कोषस्थ सजीव वस्तु जेखाने कोष झिल्ली थाकछे साइटोप्लाज्म थाकछे एवं न्यूक्लियस थाकछे प्रोटोप्लाज्म माने तीनटी समष्टि और साइटोप्लाज्म माने आलादा एटा प्रोटोप्लाज्मेरई एकटी अंश जेखाने विभिन्न आमरा किछु साइटोमार्टिका देखते पाबो किछु कोषीय अंगाणु देखते पाबो कोषीय अंगाणुगुलोर मध्ये थाकछे आमादेर माइटोकन्ड्रिया राइबोसोम गोल्गी वस्तु एंडोप्लाज्मिक रेटिकुलम कोष गह्वर तारपर थाकछे प्लास्टिड पारक्सिजोम ग्लायक्सिजोम एको तो माइटोकन्ड्रिया प्लास्टिड आमरा एई कोषीय अंगाणुगुलोर सम्बन्धे जानछि आमरा नेक्स्ट क्लासे चेष्टा करब एई सब किछुरी বা প্রত্যেকটি কোষীয় অঙ্গাণু বিবরণী সম্বন্ধে জানতে এবং প্রত্যেকটা কোষীয় অঙ্গাণুর পরিচিতি আলাদা আলাদা ভাবে আমরা শিখব তো কোষস্থ যে নির্জীব বস্তু ছিল আমরা যে জড়বস্তু কথা আলোচনা করছিলাম এখানে ছিল কোষ প্রাচীর এবং কোষস্থ নির্জীব বস্তু কোষস্থ নির্জীব বস্তুর মধ্যে রয়েছে
সঞ্চিত পদার্থ, মিশ্রিত পদার্থ এবং বর্জ্য পদার্থ। ঠিক আছে, তো যখন কোষস্থলী জীবকোষ আমরা জানবো এখানে সঞ্চিত পদার্থ ছিল, সঞ্চিত পদার্থের মধ্যে আমরা পাবো কার্বোহাইড্রেট, প্রোটিন এবং লিপিড। যখন আমরা মিশ্রিত পদার্থ পাবো এর মধ্যে পাবো কিছু কিছু হরমোনাল, যেমন হচ্ছে হরমোন, নেকটার, এনজাইম, পিগমেন্ট প্রভৃতি। তো এগুলো হচ্ছে এক একটা উদ্ভিদ থেকে বা কোনো কিছু থেকে যে মিশ্রিত পদার্থ। সাধারণত আমরা জানি যে কোনো একটা কিছুকে তোমরা খেয়াল করবে যে একটি উদ্ভিদকে যদি আমরা কেটে দিই বা একটি উদ্ভিদকে আঘাত প্রাপ্ত করা হয় ওখান থেকে কিছু আঠালো পদার্থ বের হয়। তো এগুলো আমরা যখন প্রত্যেকটা সম্বন্ধে জানবো বা শিখবো প্রত্যেকটা আলাদা আলাদা করে, তখন আমরা এগুলো সম্বন্ধে জানতে পারবো যে সাধারণত নিঃসৃত পদার্থ কোনগুলো। এর মধ্যে আছে পিগমেন্ট, পিগমেন্ট কি, কালার, হরমোন, থাকছে নেকটার, থাকছে এনজাইম। আর এই যে প্রশস্ত নির্জি বস্তুর আরেকটি হচ্ছে বর্জ্য পদার্থ। ঠিক আছে, বর্জ্য পদার্থ কি এটাও কিন্তু আমরা জানি। বর্জ্য পদার্থ মানে যে সমস্ত উপাদানগুলো আলাদা একেবারে ইয়া বর্জ্য, সেগুলোর মধ্যে আছে রেজিন, ট্যানিন, গাম, ল্যাটেক্স, বিভিন্ন অ্যালকালয়, জৈব অ্যাসিড, বিভিন্ন উদ্বায়ী তেল এবং খনিজ পদার্থ। তো শিক্ষার্থীরা তাহলে আমরা জানলাম কি, যে কোষে কিছু জড় বস্তু থাকছে, কিছু সজীব বস্তু থাকছে। জড় বস্তুতে আসছে কোষ প্রাচীর, তাহলে কোষ প্রাচীর কিন্তু জড়। ঠিক আছে, এটা কিন্তু সজীব নয়, সজীবে আসছে প্রোটোপ্লাজম, ওটা আলাদা। আর এই কোষ প্রাচীর আর কোষ প্রাচীর নির্জীব বস্তু, সেখান থেকে আমরা পেলাম সঞ্চিত পদার্থ, মিশ্রিত পদার্থ এবং বর্জ্য পদার্থ। সঞ্চিত পদার্থে আমরা পেলাম কার্বোহাইড্রেট, প্রোটিন এবং লিপিড। নিঃসৃত পদার্থের মধ্যে আমরা পেলাম বিভিন্ন ধরনের অ্যালকালয়েড, পিগমেন্ট, হরমোন, নেকটার এবং এনজাইম। আর বর্জ্য পদার্থে আমরা পেলাম রেজিন, টেনিন, গাম, বিভিন্ন ল্যাটেক্স, অ্যালকালয়েড, জৈব অ্যাসিড, উদ্বায়ী তেল, খনিজ পদার্থ প্রভৃতি। আর আমরা যে প্রোটোপ্লাজমের কথা বলছিলাম, এটা সম্পূর্ণ প্রশস্ত সজীব বস্তু। এর মধ্যে আমরা পেলাম কঞ্জি, এটা সিঙ্গেল। আর সাইটোপ্লাজম, সাইটোপ্লাজম মানে আমরা সাধারণত একটা উদ্ভিদ কোষ বা একটা কোষ সম্বন্ধে যখন জানলাম, তখন প্রকৃত কোষে আমরা কি জানলাম, যেখানে একটি আবরণী বেষ্টিত থাকবে এবং প্রত্যেকটি উপাদান নিউক্লিয়াসটা সুগঠিত থাকবে। মানে নিউক্লিয়াসের যে পাঁচটা উপাদান রয়েছে, যেমন নিউক্লিয়ার এনভেলপ, নিউক্লিওলাস, নিউক্লিওপ্লাজম, ক্রোমাটিন তন্তু, নিউক্লিয়ার রেটিকুলাম, এই সমস্ত জিনিসগুলো যেখানে সুনির্দিষ্টভাবে থাকবে সেটাকে আমরা জানবো একটি প্রকৃত কোষ বা নিউক্লিয়াস। ঠিক আছে, তো এই আমরা যখন প্রশস্ত সজীব বস্তু পাচ্ছি, এখানে আমরা তিনটা জিনিস পেলাম, কোষঝিল্লি, সাইটোপ্লাজম এবং নিউক্লিয়াস। নিউক্লিয়াসে আমরা সম্পূর্ণ উপাদানগুলো সুনির্দিষ্টভাবে পেলাম, প্রত্যেকটি উপাদান রয়েছে আমাদের, নিউক্লিয়ার এনভেলপ, নিউক্লিওপ্লাজম, নিউক্লিওলাস এবং নিউক্লিয়ার রেটিকুলাম। সেক্ষেত্রে আমরা সাইটোপ্লাজম পেলাম, সাইটোপ্লাজমে আমরা পাবো কিছু কোষীয় অঙ্গাণু। এখানে দেখা করো তোমরা, সাইটোপ্লাজমে দুটো অংশ আছে, একটা হচ্ছে সাইটোমাত্রিকা, এটা হচ্ছে কোষীয় অঙ্গাণু। সাইটোমাত্রিকা সে সিঙ্গেল, আর কোষীয় অঙ্গাণুর মধ্যে আমরা এই জিনিসগুলো পেলাম, প্লাস্টিড। প্লাস্টিড আমরা কি জানি, প্লাস্টিড সম্বন্ধে আমরা পরবর্তী ক্লাসে জানবো। প্লাস্টিকের সাধারণত কালার নিয়ে আমরা আলোচনা করবো, প্লাস্টিক কত প্রকার, প্লাস্টিক কাকে বলে, প্লাস্টিক কত প্রকার, প্লাস্টিক কি, এটা সম্বন্ধে আমরা আলোচনা করবো। তারপর আমরা জানবো মাইটোকন্ড্রিয়া, আমরা এই কোষীয় অঙ্গাণুগুলো নিয়ে পরবর্তী ক্লাসগুলোতে আলোচনা করবো, প্রত্যেকটা কোষীয় অঙ্গাণু নিয়ে। তো কোষীয় অঙ্গাণুগুলোর মধ্যে আমরা পেলাম প্রোটোপ্লাস্টিড, মাইটোকন্ড্রিয়া, এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, রাইবোসোম, গোলগি বডি, লাইসোসোম, পারঅক্সিসোম, সেন্ট্রোজোম, গ্লায়অক্সিসোম এবং কোষ গহ্বর। তো আমরা এই যে একটি আদর্শ উদ্ভিদ কোষ সম্বন্ধে জানলাম এবং উদ্ভিদ কোষের যে উপাদানগুলো সম্বন্ধে জানলাম, যে উদ্ভিদ কোষ কি কি অঙ্গ এবং অঙ্গাণু নিয়ে গঠিত, আমরা যখন একটি আদর্শ উদ্ভিদ কোষ কল্পনা করব তখন বা একটি ইলেকট্রন অণুবীক্ষণ যন্ত্রে দৃশ্যমান কোনো আদর্শ উদ্ভিদ কোষ আমরা পাবো বা দেখবো, তখন আমরা উদ্ভিদ কোষে এই সম্পূর্ণ যে কোষীয় অঙ্গাণুগুলো, সাইটোপ্লাজমিক অঙ্গাণু, এই সমস্ত জিনিসগুলো আমরা একটি আদর্শ উদ্ভিদ কোষে দেখতে পাবো। ঠিক আছে, তাহলে আমাদেরকে এখন কি করতে হবে, একটি আদর্শ উদ্ভিদ কোষ একে প্রত্যেকটা অংশ চিহ্নিত করতে হবে। তোমরা বাসায় সকলে খুব সুন্দরভাবে একটি আদর্শ উদ্ভিদ কোষ আঁকা শিখবে এবং প্রত্যেকটা অংশ চিহ্নিত শিখবে, চিহ্নিত করা শিখবে, তাহলে জানতে পারবে যে কার সঙ্গে কোনটা রিলেটেড। ঠিক আছে,
এবং এই ইলেকট্রন নিউট্রন অজন্তে দৃশ্যমান একটি দ্বীপ। আমরা বইয়ে যে পিকচারটা দেখতে পাচ্ছি এটা সম্পূর্ণ একটি ইলেকট্রন নিউট্রন অজন্তে দৃশ্যমান, ঠিক আছে? তোমরা বাসায় প্রত্যেকে পিকচারটা আঁকবে, আঁকার পর প্রত্যেকটা অংশ নিজ নিজ ভাবে নিজ দায়িত্বে চিহ্নিত করবে, করে শিখবে, নইলে আমরা বুঝতে পারবো না। আমরা একটা আদর্শ বিষয় যে অঙ্ক অঙ্গানুষ্ঠ নিয়ে পড়লাম, তো যখন তোমরা নিজ নিজ ভাবে এটা আঁকাটা তোমরা জানতে পারবা কোষীয় অঙ্গানুগুলো কিভাবে গঠিত এবং কোথায় কোনটি রয়েছে। বাসার প্রত্যেকে আদর্শ একটি আদর্শ উদ্ভিদ কোষ আঁকাবা এবং নেক্সট ক্লাসে আমরা কোষীয় অঙ্গানুগুলো নিয়ে আলোচনা করব একটি আদর্শ উদ্ভিদ কোষ। হয়তো আমি অনেক সুন্দর করে আঁকতে পারলাম না, কিন্তু মূলত কাঠামোটা এ ধরনেরই হবে, ঠিক আছে? তোমরা প্রত্যেকেই নিজ নিজ বাসায় আঁকবে এবং প্রত্যেকটা জিনিস সম্বন্ধে জানবে। লাস্ট
হচ্ছে কোষ প্রাচীর। ঠিক আছে, আর এই যে দানা এটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে অমসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। সুনির্দিষ্ট ভাবে আসছে, ঠিক আছে, সব উপাদানগুলো থাকার কারণে এটি একটি প্রকৃত নিউক্লিয়াস।